আপনি যদি আইফোন ইউজার হন আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় যদি আপনার প্রিয় আইফোনটির এই অবস্থা হয়, 5 তলা থেকে পরে 10 তলা থেকে পরে, অথবা মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে, অথবা হাত থেকে ছুঁড়ে মেরে ঝগড়া লেগে কোনো কারণে যদি আপনার ফোনটি ভেঙে চুর মার হয়ে যায়, আপনি নির্দ্বিধায় ডক্টর ফিক্সে নিয়ে আসবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সকল আইফোন ইউজাররা প্রিয় আইফোনটি রিপেয়ার করার জন্য আস্থা রাখছেন ডক্টর ফিক্সে। আমরা ডক্টর ফিক্স আইফোন রিপেয়ার করে থাকি সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে, সুদক্ষ এবং দীর্ঘ অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা, অরিজিনাল পার্টস এবং ন্যায্য মূল্যে। আমরা ডক্টর ফিক্স সময়ের সাথে সাথে আমাদের ইকুইপমেন্ট আপডেট এবং টেকনোলজিক্যাল স্কিল ডেভেলপ করে থাকি, যা আপনাকে সর্বোত্তম সেবা নিশ্চিত করে। আমাদের ডক্টর ফিক্স থেকে কোনো অরিজিনাল প্রোডাক্ট ক্রয় করার পরে বিশ্বের কোথাও যদি কপি বলে প্রমাণিত হয়, আমরা 1 লক্ষ টাকা পুরস্কার দিই। এবং আমরা ডক্টর ফিক্স ফোন রিপেয়ার করার পরে 1 মাস থেকে 2 বছর পর্যন্ত আফটার রিপেয়ার সার্ভিসের গ্যারান্টি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।